সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আলোচনা করব কি কি কারণে মানুষের কাশি হতে পারে। কাশি হওয়ার প্রধান কারণ হলো আপনার যে কোনো প্রকারের নিউমোনিয়া হলেই কিন্তু আমাদের লাংসে পানি জমে, পরবর্তীতে কি হয়, কাশি হয় এবং বুক ব্যথা হয়। আরো কি কারণে কাশি হতে পারে, অ্যাজমা, নিউমোনিয়া, ব্রোনকাইটিস, ব্রোনকিকটেসিস, এগুলো কারণে মানুষের কাশি হয়। আরো হার্টের কিছু কারণে মানুষের কাশি হতে পারে, যেমন আপনার মাইকার্ডিয়াল ইনফেকশন, এরপরে আপনার হলো যক্ষার কারণে মানুষের কাশি হতে পারে। যে কোনো কারণেই মানুষের কাশি হোক না কেন, আমাদের কিন্তু যদি একটু বেশি দিন থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং কনফার্ম করতে হবে যে কি কারণে কাশি হচ্ছে এবং সেই অনুযায়ী চিকিৎসা গ্রহণ করতে হবে। তাহলে আমরা বড় কোনো সমস্যা থেকে রক্ষা পাবো।